আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাকিব আরিয়ান অ্যাগ্রো ফার্মসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে খামারের ব্রিডিং ব্যবস্থাপনা নিয়ে কথা বলবো। বাচ্চার স্বাস্থ্য এবং পারফরমেন্স 80% নির্ভর করে আপনার ব্রিডিং ব্যবস্থাপনার উপর। তো ব্রিডিং ব্যবস্থাপনা খামারের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো আমি আজকে আপনাদের দেখাবো কীভাবে খামারের ব্রিডিং ব্যবস্থাপনা করতে হয় এবং কী কী জিনিস লাগে। তো প্রথম আপনার যে জিনিস লাগবে সেটি হলো আপনার চিকগার। তো বাজার আপনার বাসায় তৈরি এবং স্টিলের প্লেন সিটের চিকগার পাবেন। তো আপনার যে কোনো একটি ইউজ করতে পারেন। আপনার একটি হোবার লাগবে এবং 4টি বাল্ব লাগবে 200 ওয়াটের। তো প্রথমে এইভাবে আপনার চিকগারটি গোলাকার করে সেট করে নেবেন। তার উপরে ঠিক মাঝ বরাবর হোবারটি দিবেন এবং চিকগারের ভিতরে আপনারা ধানের তুষ অথবা কাঠের ভুসি দিতে পারেন। আপনারা যদি ধানের তুষ দিয়ে থাকেন তাহলে 1 পাল্লার পেপার দিতে হবে, আর যদি কাঠের ভুসি দেন তাহলে আপনার 3 পাল্লার বিশিষ্ট পেপার দিতে হবে এবং প্রত্যেক দিন 1 পাল্লা করে পেপার ফেলে দিতে হবে। এবং খামারের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার থার্মোমিটার। অনেক সময় আপনার দিনে রাতে তাপমাত্রা ডিফারেন্স হয়ে যায়, তো এইভাবে এই থার্মোমিটারের মাধ্যমে আপনার তাপমাত্রা দেখতে পারবেন। এবং ব্রিডিংয়ের সময় আপনার তাপমাত্রা অবশ্যই 35 ডিগ্রি সেলসিয়াস এবং 95 ডিগ্রি ফারেনহাইট হতে হবে। এবং বাচ্চা আসার 6 ঘন্টা পূর্বে আপনার হোভারের লাইট অন করে দিতে হবে, যাতে আপনার বাচ্চা আসার সাথে সাথে তাপমাত্রা কন্ট্রোলে চলে আসে। ধন্যবাদ আপনাদের সবাইকে মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।